এসেছি পোকরা থেকে অনেক উঁচু পাহাড়ের উপরে, জায়গাটার নাম সারাংকট। এখানে ওই পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, সম্ভবত একটা মন্দির হবে। আর এই যে নিচে এখানে অনেক ঘরবাড়ি। আমরা এখানে এসেছি অন্নপূর্ণা দেখার জন্য। হিমালয়ের একটা চূড়া, যার একটা চূড়া অন্নপূর্ণা। সেই অন্নপূর্ণার উপর দিয়ে সূর্য উদয় হবে, সানরাইজ হবে। এই দিক থেকে সূর্যটা আসবে, যখন সূর্য উঠবে তখন অন্নপূর্ণাটাকে পরিষ্কার দেখা যাবে। অনেক লোকজন এসছে এখানে। যদি দেখাই, এই যে পোকরা শহর, নিচে দেখা যাচ্ছে পোকরা শহর। পরিষ্কার বোঝা যাচ্ছে না, তারপরে যতটুকু দেখা যায়। আর অন্নপূর্ণা হবে এই দিক থেকে।